আমরা আছি খাগড়াছড়ির রিসাং ঝর্ণায়। দীর্ঘ সিঁড়ি বেয়ে আমরা যাওয়ার চেষ্টা করছি ঝর্ণার কাছে। আপনারা পেছনে দেখতেই পাচ্ছেন কি সুন্দর আবহ তৈরি হয়েছে। এক অপূর্ব দৃশ্য। বাংলাদেশের যতগুলো ঝর্ণা রয়েছে পাহাড়ি ঝর্ণা, তার মধ্যে সবচেয়ে দৃষ্টিনন্দন এবং সুন্দর আকর্ষণীয় ঝর্ণা হচ্ছে রিসাং ঝর্ণা। আমার পেছনে নিশ্চয়ই আপনারা দেখতেই পাচ্ছেন কি অপরূপ আবহ তৈরি হয়েছে। আপনারা যারা পরিবার নিয়ে পাহাড়ে ঘুরে আসতে চান তাদের পছন্দনীয় জায়গা হতে পারে খাগড়াছড়ির এই রিসাং ঝর্ণা। চলুন আমরা দেখে আসি রিসাং ঝর্ণাটি। খাগড়াছড়ি জেলায় মাটিরাঙ্গা উপজেলার সাপমারা গ্রামে অবস্থিত একটি পাহাড়ি ঝর্ণা রিসাং ঝর্ণা। খাগড়াছড়ি শহর থেকে এর দূরত্ব প্রায় 10 কিলোমিটার। এই ঝর্ণার উচ্চতা প্রায় 100 ফুট। খাগড়াছড়ি জেলা সদর থেকে 11 কিলোমিটার আর মাটিরাঙ্গা উপজেলার সদর থেকে প্রায় 10 কিলোমিটার দূরত্বে খাগড়াছড়ি ঢাকা মূল সড়ক হতে আরও 1 কিলোমিটার দক্ষিণে রিসাং ঝর্ণা অবস্থিত। মূল সড়ক থেকে পাহাড়ি পথ পাড়ি দিয়ে ঝর্ণার পথে 235 ধাপের সিঁড়ি দিয়ে নামতে হয়। বর্ষাকালে সিঁড়ি দিয়ে নামার সময় ঝর্ণার শব্দ শোনা যায়। উঁচু পাহাড়ের গা ঘেঁষে যেতে যেতে যে কারো দৃষ্টি আটকে যাবে পাহাড়ি সবুজের সমারোহে। আনুমানিক 1993-94 সালে এই প্রাকৃতিক ঝর্ণাটি আবিষ্কৃত হয় বলে জানা যায়। জুম চাষের সুবাদে ঝর্ণাটি সবার নজরে আসে। একশো ফুট উঁচু পাহাড় থেকে নিচে গড়িয়ে পড়ে ঝর্ণার জলধারা। পানির গতিপথ ঢালু হওয়ায় প্রাকৃতিক ওয়াটার স্লাইডিংয়ের সৃষ্টি হয়েছে, যা এই ঝর্ণার প্রধান আকর্ষণ। শুধু ঝর্ণাটি নয়, ঝর্ণা অভিমুখে সমগ্র যাত্রাপথটাই দারুণ রোমাঞ্চকর। ঝর্ণার পথে পাহাড়ি ঢালু রাস্তা আর সিঁড়ি এবং চারদিকের সবুজের সমারোহ বেশ আকর্ষণীয়। খাগড়াছড়ির রিসাং ঝর্ণায় গিয়ে জলকেলিতে মেতে উঠতে পারেন আপনিও, ঠিক এই কপোত কপোতির মতো।